नमस्कार बंधुरा, आमार चैनेले नतून आरेकटा भिडियो देखार जोन्नो आपनादेर सकलके अनेक अनेक स्वागत। तो बंधुरा, आजकेर भिडियोते आमरा जानते पारबो 2023 साले कबे पड़ेछे आमलकी एकादशी। आमलकी एकादशी 2023 तारीख बांगला 18 फाल्गुन 1429, इंगराजी 3 मार्च शुक्रवार। एकादशी तिथि शुरू होच्छे 2 मार्च बृहस्पतिवार सकाल 6:39 मिनिटे। एकादशी तिथि पालित होबे 3 मार्च। एकादशी तिथि समाप्त होच्छे 3 मार्च शुक्रवार सकाल 9:11 मिनिटे। 2023 आमलक्षी एकादशी पारणेर समय भारत ओ बांग्लादेश अनुसारे। पारणेर समय परेर दिन अर्थात 4 मार्च सकाले पश्चिमबंग 5:55 मिनिट थेके 9:59 मिनिट पर्यंत, बांग्लादेश 6:25 थेके 10:07 मिनिट पर्यंत, भुवनेश्वर 6:04 थेके 10:00 पर्यंत, बिहार 6:10 थेके 10:04 मिनिट पर्यंत, नागपुर 6:32 थेके 10:27 मिनिट पर्यंत, मुम्बई 6:56 थेके 10:32 मिनिट पर्यंत सकाल, दिल्ली 6:43 थेके 10:36 मिनिट पर्यंत, हायद्राबाद 6:32 थेके 10:29 मिनिट पर्यंत, बृंदावन 6:41 थेके 10:34 मिनिट पर्यंत, बेंगालोर 6:34 थेके 10:32 मिनिट पर्यंत, चेन्नई 6:41 थेके 10:21 मिनिट पर्यंत। तो बंधुरा, नीच नीच जायगा थेके समय मतन एकादशी पालन करे नेबेन। बंधुरा, एखन आमरा जेने नेब एकादशीर पारण मंत्र ओ संकल्प मंत्र। एकादशी व्रत शुरू करार आगे एकादशी संकल्प मंत्र एवं एकादशी व्रत शेष करार समय एकादशीर पारण मंत्र जप करे तारपरे एकादशी व्रत समाप्त करुन। तो बंधुरा, एखन आमरा जेने नेब आमलक्षी एकादशी व्रत कथा ओ माहात्म्य। फाल्गुन मासेर शुक्ल पक्षेर एकादशी तिथि आमलक्षी एकादशी नामे परिचित। एई दिनटिके अनेके रंगभरणी एकादशीओ बोले थाकेन। आमलक्षी एकादशीते आमलक्षी गाछेर पुजो करार रीति प्रचलित रयेछे। श्री विष्णुर पुजो एई दिन करा हय। आमलक्षी गाचर उत्पत्ति निये पुराणे एकटी कहानी प्रचलित आछे। विष्णु पुराण अनुयायी आमलक्षी गाचर श्री विष्णुर मुख निश्चित। तार मुख थेके एक बार चाँदेर समान एकटी बिंदु प्रकट हुए पृथिवीते गिये पड़े। सेई बिंदु थेके आमलक्षी गाचर उत्पत्ति हय। विष्णुर मुख थेके उत्पन्न आमलक्षी गाचके सर्वश्रेष्ठ बोले मने करा हय। प्रचलित विश्वास अनुयायी एई फलेर कथा स्मरण करले रोग ओ ताप नाश हय एबं शुभ फल लाभ करा जाय। आमलक्षी फल विष्णुर अत्यंत प्रिय। आयुर्वेद अनुयायी एई फलेर प्रचुर उपकारिता आछे। आमलक्षी खेले 3 गुण शुभ फल लाभ करा जेते पारे। अनेके मने करे आमलक्षी एकादशी तिथि एई गाछे अवस्थान करें स्वयं लक्ष्मी, सौभाग्य और समृद्धिर देवी। लक्ष्मीर कृपा पावार जन्य ए दिन आमलक्षी गाछेर पुजो करा रीति प्रचलित आछे। देशेर अनेक जायगाय आमलक्षी एकादशी थेके दोल उत्सवेर सूचना हय। ए दिन राधाकृष्णेर आराधना करे अनेके। आमलक्षी एकादशी व्रतकथा कथित आछे प्राचीनकाले चित्रसेन नामे एक राजार राजत्व छिल। तार राज्ये एकादशी व्रत अत्यंत गुरुत्व सहकारे पालन करा होतो। तार राज्येर समस्त प्रजा एकादशी व्रत पालन करतें। अन्यदिके राजार मने आमलक्षी एकादशीर प्रति असीम श्रद्धा छिल। एकदिन शिकार करते गिये जंगले अनेक दूर एगिए जान राजा। সেখানে এক দল ডাকাতের কবলে পড়েন তিনি। অস্ত্র হাতে রাজাকে আক্রমণ করেন ডাকাতরা, কিন্তু আশ্চর্যজনকভাবে রাজার ওপর যে অস্ত্র প্রয়োগ করা হোক না কেন সে সবই ফুলে পরিণত হয়ে যায়। বিপুল সংখ্যক ডাকাতদের মোকাবিলা করতে গিয়ে জ্ঞান হারিয়ে পড়ে যান রাজা। সেই সময় রাজার শরীর থেকে একটি দৈব শক্তি প্রকট হয় ও ডাকাতদের বিনাশ করে পুনরায় অদৃশ্য হয়ে যায়। জ্ঞান ফিরলে রাজা দেখেন সমস্ত ডাকাত মৃত অবস্থায় পড়ে রয়েছে।
হতবাক হয়ে যান রাজা চিত্রসেন। তখন আকাশবাণী হয়, হে রাজা, এই সমস্ত ডাকাত তোমার আমলক্ষী একাদশীর ব্রতের প্রভাবে মারা গিয়েছে। তোমার শরীর থেকে উৎপন্ন আমলক্ষী একাদশীর বৈষ্ণবী শক্তি এদের সংহার করেছে। এদের বধ করে সেই শক্তি পুনরায় তোমার শরীরে প্রবেশ করেছে। এই কথা শুনে রাজা প্রসন্ন হন এবং নিজের রাজ্যে ফিরে গিয়ে একাদশীর মহাত্ম্যের প্রচার করেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আমলক্ষী একাদশীর দিন কিভাবে আপনারা বিষ্ণু পুজো করবেন। তো বন্ধুরা, এই দিন খুব সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে বিষ্ণুর পুজো করুন। এরপর বাড়ির আশেপাশে যেখানে আমলক্ষী গাছ রয়েছে সেখানেও বিষ্ণুর একটি ছবি বসিয়ে পুজো করতে হবে। আমলক্ষী গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখুন। এবার ধূপ দীপ চন্দন আর নৈবেদ্য সাজিয়ে পুজো করুন। পুজো শেষ হলে গাছতলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন। তবে প্রসাদে একটি গোটা আমলক্ষী যেন অবশ্যই থাকে। এই দিন নিরামিষ আহারের রীতি রয়েছে। দ্বাদশীর দিন স্নান সেরে পুজোর পর ব্রাহ্মণ ভোজন এবং সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের কিছু দান করার রীতি রয়েছে। এভাবেই প্রথা মেনে পালন করা হয় আমলক্ষী একাদশী। দোলের আগে এই বিশেষ দিন অনেক জায়গাতেই রাধাকৃষ্ণের পুজো করা হয়। পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা জন্ম হয়েছিল। পরম ব্রহ্মাকে জানার জন্য তপস্যা শুরু করেছিলেন ব্রহ্মা। সেই তপস্যার খুশি হয়ে বিষ্ণু আবির্ভূত হন। চোখের সামনে নারায়ণকে দেখে ব্রহ্মা তার চোখের জল সামনে রাখতে পারেননি। নারায়ণের পায়ে তার চোখের জল পড়েছিল আর সেখান থেকেই তৈরি হয় এক গোল সবুজ ফল। নারায়ণ তখন বলেছিলেন, আজ থেকে এই ফল আর এই গাছ আমার খুবই প্রিয়। এই দিনের ভক্তি পড়ে আমলক্ষী গাছের পুজোর মধ্যে দিয়েই আমার আরাধনা করা হবে। আমলক্ষী একাদশীতে পুজো করলে সমস্ত পাপ বিনষ্ট হবে এবং জীবনে আসবে শুভ যোগ। এছাড়াও বসন্তে বাড়ে রোগভোগের প্রকোপ, আর তাই শরীর সুস্থ রাখতে আমলক্ষী খাওয়ার উদ্দেশ্যও কিন্তু এই ব্রতের পালন করা হয়। আমলক্ষীর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, আছে অ্যান্টিঅক্সিডেন্টও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।